সিঙ্গারের পক্ষ থেকে মজিবুর ভাই, ব্রাঞ্চ ম্যানেজার। তো ভাইজান আমাদের ওয়াশিং মেশিনের সিঙ্গারের দামগুলো দেখাবে। ভাই প্রথম কোনটা দেখাবেন? এটা হচ্ছে 10 কেজি ওয়াশিং মেশিন, আমাদের সিঙ্গারে একটা হট প্রোডাক্ট। হ্যাঁ, খুবই সুন্দর নাইস কেজি। এটা 10 কেজি পর্যন্ত আপনি কাপড় এখানে ড্রাই করতে বা ওয়াশ করতে পারবেন। এটা সিঙ্গারে, হ্যাঁ, শুকনো অবস্থায় 10 কেজি ইউজ করতে পারবেন। এটা খুব ইজিলি এটা ব্যবহার করা খুব সহজেই। এটাতে আমরা অফার দিয়েছি বর্তমানে, ডিসকাউন্ট অফার প্রাইস সহ এটার দাম পড়তেছে 31,490 টাকা। এটা প্রাইস 31,490 টাকা। এটার সাথে আপনি পাচ্ছেন এসএমএস অফার প্লাস আমার উইকলি লটারি অফার বরাবর, যেগুলো কাস্টমার সব ফ্রিও পেতে পারেন আপনি এখানে কাস্টমার এসএমএস এর মাধ্যমে। এটা দেখতে পাচ্ছি 9 কেজির একটা ওয়াশিং মেশিন। 9 কেজি ওয়াশিং, দুইটা মডেল আমাদের 9 কেজি ওয়াশিং মেশিনের মধ্যে বর্তমানে আমাদের দুইটা মডেল আছে। দুইটা কি একই মডেল না ডিফারেন্ট? ডিফারেন্ট মডেল, জাস্ট ডিফারেন্ট না? হ্যাঁ, এটা ডিফারেন্স মডেল। 9 কেজির মধ্যে আমাদের, এবং এটা আপনার 5 বছর আমরা মোটর ওয়ারেন্টি দিচ্ছি, এবং 9 কেজি খুব সুন্দর ওয়াশ করবে এটা, এবং এখানে আপনি কাপড় সব কিছু ওয়াশ করতে পারবেন। যদি আমাদের এখানে ডিটারজেন্ট চেম্বার বক্স আছে, চাইলে তো কোনো অটো ফুল অটোমেটিক একটা ওয়াশিং মেশিন সিঙ্গারে। এর প্রাইসটা কত? এটার প্রাইসটা বর্তমান বাজারে 28,490, এবং যদি কোনো কাস্টমার চায় তার বাসায় কোনো পুরাতন ওয়াশিং মেশিন চায়, সেটা এক্সচেঞ্জ করে সেটাতে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যখন আমরা সর্বোচ্চ দিচ্ছি এখানে 2,000 টাকা থেকে 3500 টাকার মধ্যে আমাদের এক্সচেঞ্জ অফার আছে। আমাদের আরেকটা ওয়াশিং মেশিন, সে 7 কেজি ওয়াশিং মেশিন। এটা ফুল অটোমেটিক। কোনো কাস্টমার যদি চান এখানে আপনি নিউজ নিতে পারেন। এটা কি অটো? টোটাল অটো ফুল অটোমেটিক। হ্যাঁ, এটা ফুল অটোমেটিক অপারেশন করতে পারবেন। 7 কেজি ওয়াশিং মেশিন আপনার প্রাইসটা পেয়ে যাবেন 24,490 টাকা। খুব রিজনেবল প্রাইস। এবং এখান থেকে এক্সচেঞ্জ অফারে আরও আপনি যদি চান পুরাতন যদি ওয়াশিং মেশিন থাকে বাসায়, সেখানে আপনার 2,000 টাকার মধ্যে আপনি এক্সচেঞ্জ অফারে আরও ডিসকাউন্ট করা যাবে। পাশাপাশি আপনাকে উইকলি এসএমএস অফার আপনাকে দেওয়া হবে। ভাই এখন কোনটা দেখাবেন? ভাই এখন আমরা দেখাবো একটা ফোন লোডিং একটা ওয়াশিং মেশিন। সেটা সিঙ্গার ফোন লোডিং। এটা 7 কেজি একটা ওয়াশিং মেশিন ফোন লোডিং সিঙ্গারের। খুবই রিজনেবল প্রাইস। যদি কেউ যদি চায় যে আমি টপ লোডিং এর চেয়ে ফোন লোডিং ইউজ করতে চাই, অনেকে আমাদের দেশে এখন অনেকে ফোন লোডিং ইউজার হয়ে যাচ্ছে, খুবই ভালো। এবং সেটা খুবই প্রাইস খুবই 38,990 টাকা একটা ফোন লোডিং ওয়াশিং মেশিন 7 কেজি আমরা দিয়ে দিচ্ছি সিঙ্গার শোরুম প্লাস থেকে। এটা তো ফুল অটোমেটিক না? ফুল অটোমেটিক। এখানে আপনি হট ওয়াশ আছে, যদি কোনো এটাতে গরম পানি পর্যন্ত এটাতে কাপড় ওয়াশ করে দেয়। হ্যাঁ, এটাতে চাইলে কোনো কাস্টমার যদি চায় তার বেবিদের বা তার নিজের কোনো কাপড়, সে চাইলে গরম পানি দিয়েও সেটা ওয়াশ করতে পারবে তার এই কাপড়গুলো। এবং এখানে সবচেয়ে সুবিধা বেনিফিটগুলো দিচ্ছে সিঙ্গার ওয়াশিং মেশিনে। আর ভাই এইটা কি একই মডেল? এটা বেকু। বেকু না? আমাদের একটা ওয়াশিং মেশিন আছে, এটা 6 কেজি আমাদের সিঙ্গার ওয়াশিং মেশিন। 6 কেজি না? ছোট মধ্যে সাইজ, যাদের ফ্যামিলির সংখ্যা খুবই কম, 4-5 জন আছে, তাদের জন্য 6 কেজি যে বেস্ট ওয়াশিং মেশিন। এবং প্রাইস খুবই রিজনেবল। এত মাত্র 18,490 টাকা একটা ফুল অটোমেটিক একটা ওয়াশিং মেশিন দিচ্ছে সিঙ্গার কোম্পানি। এটা কি ফুল অটোমেটিক? মাত্র 18,990 টাকা। জি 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 18,490 না? জি 18,490 নিতে পারছেন এটা। বন্ধুরা, মজিবুর ভাই এখন আমাদের সিঙ্গারের ডিপ ফ্রিজগুলো দেখাবে। ভাই প্রথম কোনটা দেখাবেন? ভাই আমাদের প্রথম এটা সবচেয়ে ছোট সাইজ, এটা ডিপ ফ্রিজের খুবই নাইস একটা ফ্রিজ ডিপ। এটা হচ্ছে 116 লিটার, দাম মাত্র 18,190 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এসএমএস অফারগুলো পাবেন। হ্যাঁ, বরাবর আমাদের যে অফারগুলো থাকে সেখানে আপনি ফুল ডিসকাউন্ট সহ ফ্রি পর্যন্ত ডিসকাউন্ট অফার আছে। এটার প্রাইস মাত্র 18,190 টাকা। 18,190 টাকা। ভাই ফ্রিজটা কি ব্যবসায়ীদের জন্য? এটা দোকানের জন্য খুবই একটা ভালো ফ্রিজ। যারা ব্যবসা বিজনেস করতে চান, যাদের ছোটখাটো দোকান আছে, তাদের জন্য এই ফ্রিজটা নিতে পারেন। এই ফ্রিজটা খুবই ভালো এবং ফ্রিজটা খুবই রিজনেবল ফ্রিজ প্রাইস। এটার প্রাইসটা কত ভাই? 256 লিটার। এটা 37,990। এটা আপনি 6 মাসের কিস্তি থেকে 12 মাসের কিস্তি দিতে পারবেন। ব্যবসায়ীরা 12 মাসে আপনি এটা শুট করতে পারবেন কিস্তিতে। এটা কি মডেল? 142 লিটার। এটা প্রাইস হয়েছে 25,490। এটা 142 লিটার। এটার মধ্যে দুটা কালার হয়, রেড এবং সিলভার কালার। দুইটা কালার আপনি নিতে পারবেন চাইলে। এটার মধ্যে আরেকটা কালার পাবেন না? জি জি, গ্রে কালার এবং রেড কালার। প্রাইসটা মোটামুটি রিজনেবল আছে, 25,490 টাকা। আপনার ইচ্ছা করলে 12 মাসের কিস্তি তো নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে 215 লিটার, এটার দাম 29,990 টাকা। এটা যদি কোনো কাস্টমার চায় সে 12 মাসে সে কিস্তি নিতে পারবে আমাদের শোরুম থেকে, সিঙ্গার যে কোনো শোরুম আউটলেট থেকে চলে আসতে পারেন আমাদের সিঙ্গার শোরুমে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফ্রিজটা বিশাল বড় ভাই। এটা কত লিটার ভাই? 215 লিটার। 215 লিটার একটা ডিপ ফ্রিজ দেখতে পাচ্ছেন, অনেক বড়। প্রাইসটা ভাই এটা 29,990 টাকা। 2990 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কত লিটার ভাই? 290 লিটার। 290 লিটার। 290 লিটার। এটা বিগ প্রাইস সাইজ। হইছে 35,790। 35,790 টাকার মধ্যে আপনারা 290 লিটারের একটা ফ্রিজ পেয়ে যাবেন, ডিপ ফ্রিজ দেখতে পাচ্ছেন, বিশাল সাইজ, বিশাল বড়। তো এখানে আবার 12 মাসের আপনারা কিস্তিতে নিতে পারবেন, আপনি ইচ্ছা করলে ইএমআই করতে পারবেন। দুইটা কালার হয়, একটা সাদা একটা হোয়াইট। এটা 35,790 টাকা না? যে 35,000 কালার হয়, একটা হোয়াইট হয়, একটা সিলভার কালার হয়, একটা রেড কালার হয় আমাদের। এই তিনটা কি এই মডেলই? একই মডেলের 3টা কালার দিতে পারবো আমরা। আর এটা কি মডেল ভাই? সেম একই 200 মানে 290, জাস্ট কালার ডিফারেন্স। মানে এগুলো সব একই ফ্রিজ একই। না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই 290 লিটার ফ্রিজের মধ্যে একটাই কালার পাবেন। এটা কি কালার পাবেন? অফ হোয়াইট, গ্রে কালার বলা হয়। গ্রে কালার না? গ্রে কালার। আর এটা হচ্ছে হোয়াইট কালার। গ্রে কালার পাবেন, হোয়াইট কালার পাবেন, চাইলে রেড কালার নিতে পারবে কাস্টমার। আপনারা চাইলে রেড কালারও দিতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন, বন্ধুরা দেখতে পাচ্ছি বিশাল বড় একটা সাইজের ফ্রিজ ভাই। এটা কত লিটার ভাই? 380 লিটার। 380 লিটারের ফ্রিজ না? বিশাল বড় ফ্রিজ একটা এটা আমাদের প্রাইস মাত্র 43,490। 43,490 টাকা, 990 টাকা। জি জি, 380 লিটার একটা ফ্রিজ, অলমোস্ট 400 কাছাকাছি। বিশাল বড় একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন ফ্রিজ। ভাই। ডিপ ফ্রিজগুলোর ওয়ারেন্টি কতদিন আপনাদের? আমাদের ডিফ্রিজ ফ্রিজ রেফ্রিজারেটর যা সবগুলোই আমাদের 10 বছর দিয়েছি, পার্সোনাল সার্ভিস 2 বছর। আমাদের যে কোনো আউটলেট থেকে সার্ভিস দিতে পারেন, অর্থাৎ যদি কোনো কাস্টমার যদি চায় সে হটলাইন থেকেও সে সার্ভিস পে করতে পারবে। হোম সার্ভিস আমাদের টেকনিশিয়ান, আমাদের কাস্টমার কেয়ার থেকে টেকনিশিয়ান অ্যাসাইনমেন্ট করে আপনার বাসা সরাসরি যে সার্ভিস করে দিয়ে আসবে। 2 বছর ফুললি সার্ভিস এবং কম্প্রেসার পাচ্ছেন 10 বছর ফুললি রিপ্লেসমেন্ট, 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি সহ। ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।